এটা ডেইরি ফার্মের পাশে, এই যে দেখা যাচ্ছে ডেইরি ফার্ম। এইটা হচ্ছে ডেইরি ফার্ম, এইটা হচ্ছে পোলট্রি ফার্ম। এই দিকে ওই তাল গাছটার পিছনের জমি। হ্যাঁ, ওখানে ফুল মাঠ, ওইখানে যাওয়া এইখানে কেনা হচ্ছে। আমি হচ্ছে এখন রিটার্ন করব, আর দেখার সময় নাই। রিটার্নিং। রিক্সা, এই যে রাস্তা, এই যে ডেইরি ফার্ম, এই যে রাস্তা। হ্যাঁ, একটা জায়গা দেখলাম আর কি। এটা কার? আচ্ছা আচ্ছা। এখানে জায়গা জমির দাম কিরকম জানেন নাকি? হ্যাঁ, 3 লাখ টাকার নিচে ওনার শতাংশ। আচ্ছা আচ্ছা। এখন মদনপুর যাবেন? যাবো। কত নিবেন কত? মদনপুর তো না, আমরা মেন রোড থেকে 100 টাকা যাই। কোন মেন রোড থেকে? মেন রোড থেকে 100 টাকা? 100 টাকা। আমরা আরো 5 টাকা কিনতে গেলাম, আমার কাছে 1 লাখ কিনতে গেলে লাভ। আমি যাই তখন আমি যাই 10 টাকা কমার যায়। আচ্ছা আচ্ছা। এখন এই যে আমার মেন রোডে নামাই দিলে কত নিবেন? 40 টাকা। 40 টাকা? 40 টাকা বেশি হয়ে যায় না? 30 টাকা নিয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যে মামার লগে, ভাগ্নের মামার লগে। আচ্ছা আচ্ছা। না, তার সাথে তো আমার পরিচয় নাই, ভাগ্নের সাথে পরিচয় আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে কি যে নাম, ইস্তি নাকি? নাম কি ইস্তি? এটা ভাগ্নের ছোটটা, ছোট ভাই। ও ছোট ভাইরা, ও ছোট ভাইরা, ইস্তি হচ্ছে ছোট ভাইরা। হ্যাঁ হ্যাঁ, এমনি না না, সেটা ঠিক আছে। এখান থেকে অটো নিলে তো বেশি টাকা লাগবে না, তাই না? আপনার তো 2 সিট, 20 টাকা নিবে, সেটাই। যেহেতু একা মানুষ, খামোখা অটো দিয়ে চলে যায়, সেটাই। এটা হচ্ছে মেইন রোড। এটা কি রোডের নাম কি? এটা রেল লাইন রোড নাকি বন্দর? মদনপুর থেকে বন্দর পর্যন্ত রেল লাইন? ও, রেল লাইন ছিল। রেল লাইন, আমি প্রথমে এসে রেল লাইন খুঁজছি, রেল লাইন কই। তারপরে বলে যে হ্যাঁ ঠিক আছে।